রাতগুলো এখনকার মতো অন্ধকারে ছিল, ছিল নিয়ন আলোর শহরে উদ্বাস্তুদের যবুথবু রাত্রিযাপন। শুনশান নিরবতায় কোনো এক গ্রাম্য বধূ প্রদীপের আলোয় দিয়ে যেত নিপুণ হাতে কাঁথায় সেলাই, থেমে থেমে ডেকে যেত রাতে জাগা পাখিগুলো। তবু এ রাতগুলোর সাথে সে রাতগুলোর ব্যবধান বিস্তর, সে রাতে প্রত্যেকটি ঘুমের সাথে মিশে থাকত উদ্বেগ, আর স্বপ্নগুলো দৌড়ে বেড়াত উৎকণ্ঠার ভয়ে। ধানমন্ডির 32-এর সে রাতগুলোই বা কেমন ছিল, যে রাতের নিস্তব্ধতা ঘুঁচে যেত কোনো দ্বিতল বাড়ির একটি কক্ষের পায়চারির শব্দে। বাতাসগুলো ভারী হতো তামাকের পাইপের ধোঁয়ায়। এক মহাকবি আনমনে ভেবে যেত কোনো মহাকাব্যের অধ্যায়, এক মহান কারিগর এক মনে গেঁথে যেত তার স্বপ্নের বুনিয়াদ। 200 বছরের পুরনো প্রেতাত্মা নতুন করে ভর করেছে খুব কাছ থেকে রক্ত চুষে নেয়া কোনো ড্রাকুলার মতো, কিংবা বহুদিন না খেয়ে থাকা হিংস্র দানব বসিয়েছে তার ভয়াল দাঁত যেদিকে পারছে কামড়ে নিচ্ছে এদিকের ওদিকের মাংস। বিভক্তির সেই প্রথম সূর্যোদয় থেকে কতগুলো লোলুপ মস্তিষ্কের চাওয়া ছিল এপারের সূর্যটাও আলো দিক ও পারে। ধানমন্ডির 32-এ তখন সকাল, সেই সকালের সূর্যরশ্মি রেসকোর্স হয়ে প্রতিভাত হবে প্রতিটি বাঙালির বুকে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির মুখে ঝরবে সমরের বাণী। রেসকোর্স ভরে উঠেছিল 7 কোটি বাঙালির বন্দী আত্মায়, কখন আসবে ঋষি শোনাবে মুক্তির মন্ত্র। পূবের সূর্য ঢলে পড়েছে পশ্চিমে, বজ্র সমকণ্ঠের ডাক কাঁপিয়ে তুলেছে আকাশ বাতাস, নিবিষ্ট প্রতিটি হৃদয় যেন মহাকাল সাক্ষ্য দেবে এ মুহূর্তের। পিতা জবাব দিচ্ছেন তার সন্তানদের 2 যুগের বঞ্চনার নিগ্রহের, একটি আঙ্গুলের ইশারা ডেকে আনছে একটি ভূখণ্ডের স্বাধীনতা, একটি ঘোষণা তাতিয়ে দিচ্ছে চুপসে থাকা রক্তের প্রবাহ। এমন সাহসী সুর বেজেছিল কি কোনো ধ্রুপদী গানে, এমন ধারালো বেগ ছিল কি আগে কোনো বিধ্বংসী তুফানে। বাতাসের বেগ কমে গেছে, উচ্চারিত হয়ে গেছে বাঙালির মুক্তির মন্ত্র, যার প্রতিটি শব্দে ছিল আমাদের স্বাধীনতা, প্রতিটি ধ্বনিতে ছিল বাঙালির অস্তিত্ব। বঙ্গবন্ধুর সে ডাকে নড়ে গিয়েছিল নরখাদক ইয়াহিয়ার পদতল। আকাশে চাঁদ থাকুক বা না থাকুক, সেরা ভয়ানক কালো, সে রাত অমাবস্যার আধারে শিকার হওয়া শাবকের আর্তচিৎকার, সে রাত মৃত্যু উপত্যকা বেয়ে গড়িয়ে পড়া রক্তের স্রোত, সে রাত রক্ত বিন্দুর কাছ থেকে দুর্বার প্রতিশোধ নেবার রাত। সময়ের চোরাস্রোতে সবই বদলে যায়, মানুষ বদলায়, সমাজ বদলায়, গল্পের শেষে গল্প বদলায়, বদলায় না কেবল ইতিহাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তুমি সেই চিরভাষ্যর ইতিহাস, তুমি এসেছিলে কালে কালে যত নিগৃহীতের গর্জে ওঠা চিৎকার হয়ে, অত্যাচারীর শৃঙ্খল ভেঙে দুদণ্ড মুক্ত নিঃশ্বাস হয়ে, তুমি এসেছিলে, তুমি আসবে আকাশ মেঘে মেঘে হলে কালো, প্রতিটি ঝড়েই মুজিব আসবে আবারও মশাল জ্বালো, প্রতিটি ঝড়েই মুজিব আসবে আবারও মশাল জ্বালো, প্রতিটি ঝড়েই মুজিব আসবে আবারও মশাল জ্বালো।